सो हे गाइस, वेलकम बैक टू मेरे यूट्यूब चैनल मिस्टर अकाउंट ब्लॉग्स। और अभी का टाइम हो रहा है इट्स 5 PM और मैं जा रहा हूँ दी बाइकर्स जिना। सो इट्स अ बाइकिंग एक्सेसरी स्टोर इन कोलकाता। और जिन लोगों को पता नहीं है ये कैमरा क्यों खोल रहा है और जिन लोगों को पता नहीं है, दी बाइकर जिनोम इज़ द स्टोर जो कोलकाता में लास्ट ईयर खुला था दिसंबर के करीब। एंड आप लोग जो मेरे व्यूअर्स हो उन लोगों को पता होगा कि मेरे जितने भी एक्सेसरीज है लाइक बाइकिंग एक्सेसरीज, जैकेट्स, गैजेट्स, एनीथिंग दैट आई बाई इज़ फ्रॉम दी बाइकर जिनोम। तो मैं आज बाइकर जिनोम जा रहा हूँ, उसके पीछे एक रीज़न है। सो कुछ काम है मुझे वहाँ पे, एंड अपार्ट फ्रॉम दैट कुछ शायद से इवेंट्स या कुछ होने वाला है वहाँ पे। सो मैं इसलिए वहाँ पे जा रहा हूँ। थोड़ा टायर्ड हूँ क्योंकि 2-3 दिन से ना मेरा तबीयत थोड़ा you know, और वीडियो कंटिन्यू करने से पहले मैं आप लोगों को ये बोलूँगा कि मैं किसी वीडियो में नहीं बोलता हूँ, मैं हर वीडियो के एंड में जाके बोलता हूँ। और जो मैं एनालिटिक्स में देख रहा हूँ कि बहुत सारे लोग ना पूरा वीडियो देखते नहीं है, सो इट्स ओके, आप लोगों का टाइम है, आप लोगों का चॉइस है, आप लोग पूरा वीडियो नहीं देखते हो। बट अगर आप वीडियो अभी स्टार्टिंग में देख रहे हो तो मैं आप लोगों को ये बता दूँ कि वीडियो को लाइक कर दो यार, क्योंकि हम लोग जो भी यूट्यूबर हैं, जो भी वीडियोस बनाते हैं, जो करते हैं, अगर आप लाइक करते हो सो वो लाइक से क्या होता है कि वीडियो प्रमोशंस में जाता है, वो वीडियो ऊपर की तरफ जाता है। सो दैट्स द थिंग। एंड वीडियो को अभी कर दो लाइक और एक कमेंट कर दो, आपका मन है, अच्छा लगा हो, मतलब क्या है, अभी तो वीडियो स्टार्ट भी नहीं हुआ है, तो कमेंट कर दो वीडियो में और चैनल को सब्सक्राइब कर दो। वो रेड वाला जो बटन है उसको, उसके ऊपर बाइक चला दो, उसको आग लगा दो, जो करना है कर दो, बस सब्सक्राइब हो जाना चाहिए, ठीक है। फाइनली हियर वी आर एट बाइकर जिनोम, टाबू द हियर। ओके, सो बाइक यहाँ पे पार्क एंड ये देखो यहाँ पे मेरा स्टिकर लगा हुआ है, यहाँ पे स्टिकर लगा हुआ है, एंड दिस इज़ आवर ग्रुप रोडवे रोडर्स, यहाँ भी स्टिकर लगा हुआ है। लेट्स गेट इन। पैट्रिक दा, गुड मॉर्निंग। अरे ऑफिस का काम के लिए आ नहीं पा रहा, ब्लॉग बना रहा हूँ। ओके, दैट वॉज पैट्रिक दा एंड ही इज़ अ टैटू आर्टिस्ट देयर। And this is the store. Yes, look at it. ये bikers के लिए जन्नत है। Oh my god. Aha, this one. Okay. That is Tabuda. Hey. So यही अभी का सीन और मुझे देख पा रहे हो यहाँ पे, मैं यही पे जैकेट वैकेट पहन के ट्राई करता रहता हूँ आधा टाइम। रिकॉर्डिंग हो रहा है। अरे वाह वाह वाह, ये जो सेटअप बना है यार, मस्त सेटअप बना है। LS2 का कलेक्शंस, लिक्विड मोली, राजन गियर्स, MT एक्सिस, THH, SMK, यहाँ पे MT, यहाँ पे MT, यहाँ पे SMK। मैं एक महीना में नहीं आया, कितना कुछ बदल गया, पूरा भर चुका है। एंड देयर इज दिस THH कलेक्शन ओवर हियर। यहाँ पे ग्लव्स, ये एस्पीडा का है शायद नया वाला। हाँ, ये कलर मेरे को बहुत पसंद है। लोन रेंजर्स, यहाँ फिर से SMK, और स्पेशलिटी ये है दिस वन। और ये MT का कौन सा मॉडल है यार, बॉर्न टू राइड। ओके, और अगर आप लोगों को टी शर्ट्स चाहिए सो दिस इज लाइक फॉर द दोज हु राइड डोमिनर, गो हाइपर राइडिंग डोमिनर 400। और भी बहुत सारे यहाँ पे टी शर्ट्स का कलेक्शन है एंड दे ऑल्सो डील ऑन कोगो, द ब्रांड और द ट्रैकिंग स्पॉन्सर फॉर जावा। यहाँ पे गोगो मिलता है कोलकाता में, सिर्फ यहीं पे मिलता है और जावा स्टोर में मिलता है।
आउट किया था चौपर में, राइटर ब्लॉगर मल्टी टैलेंटेड बॉय, थोड़ा बहुत चुप के मैं बातें जाके खुशी कवर कर रहा हूं, वन ऑफ द बेस्ट। सो गाइस वी हैव टुडे देवी बनर्जी, देवी दी, देवी मां, ओके मां बोले बोले আমাকে বুড়ো বানিয়ে দিয়েছে, তুমি সবার মা। তো উই হ্যাভ হার এট বাইকার জেনম এন্ড ইটস অবিয়াসলি অ্যান অনার ফর আস দ্যাট শি কেম উইথ ওয়ান রিকোয়েস্ট অফ মাইন। So, Devi di, please, তুমি একটু তোমার introduction দিয়ে দাও সবাইকে। আমি চিনি তোমাকে personally, তো বাকি যারা চেনে না, for the audience, তাদের জন্য, for the new generation bikers who don't know, তুমি অনেক বড় inspiration, তুমি যে, actually they want to know about young bikers, what they should follow and what they should do, তুমি কি হবে, a lot of new bikers train করছো, train করছো, ladies and all, তুমি একটু বলো সেটা ব্যাপারে। আমি last 35 more than 35 years er beshi ami ride korchi ar amar shudhu ektai meeder kotha beriye poro jotokhon na berobe rode totokhon na kono experience hobe na ar mera empower tokhoni hobe jokhon tara rode ashbe sob kichu tara korte pare do, they always depend on their parents, father, brother or son. They should go out. Bike is not necessary. It is a cycle, scooty, whatever. They should go out and claim the street. We don't claim the street. If you see go, if you go out, you will see all men. এখন আমি এই ট্রিপে আমি ব্যাঙ্গালোর থেকে কলকাতা এসেছি, আমি একটা মেয়ে ড্রাইভার দেখিনি, নট আ সিঙ্গল ওমেন যারা যে রাইড করছে বা স্কুটি চালাচ্ছে বা গাড়ি চালাচ্ছে। তো আমাদের এত বড় জায়গা কিন্তু মেয়েদের এই স্পেসটা যে কেন এত কম, কেন যে মেয়েরা দে ডোন্ট ক্লেম দ্য রোড, দিস রোড ইজ নট ফর মেন অনলি, উই শুড ক্লেম দ্য রোড, দ্যাট ইজ দ্য অনলি থিং আই অলওয়েজ সে। আর যতক্ষণ না আমরা বেরোবো, আমরা যদি ঘরে বসে থাকি তাহলে আমরা ঘরেই বসে থাকবো, আমাদের বেরোতে হবে, ইনিশিয়েটিভ নিতে হবে, স্পেশালি মেনদের, বোনেদের বার করা, বউয়েদের বার করা, গো আউট, লেটস গো উইথ মি, অ্যাটলিস্ট দে শুড গো আউট, দে শুড নট সিট অ্যাট হোম অ্যান্ড জাস্ট লুকিং আফটার দ্য চাইল্ড অ্যান্ড কিচেন, দে শুড গো আউট। Experience when you go yourself, then only you can experience. It is not there, India is a very safe place. এখানে এটা শুধু আমাদের মনের মধ্যে ভয়। আমি ডেজ আফটার ডেজ দু মাস তিন মাস করে রাইড করি, একলা রাইড করি, রাস্তায় শুই, পেট্রোল পাম্পে থাকি, ট্রাক ড্রাইভারদের সাথে থাকি, তারা ড্রিঙ্ক করে, আমাদের সাথে বসে খায়, কিন্তু দে গিভ সো মাচ অফ রেসপেক্ট ইফ ইউ গো আউট। আমরা সবসময় ভাবি যে ডেঞ্জারাস ট্রাক ড্রাইভার্স আর ডেঞ্জারাস, অ্যান্ড আই হ্যাভ এক্সপিরিয়েন্স, আমি তাদের সাথে খাই, তাদের সাথে ট্রাকেও শুয়েছি, আমি ট্রাকের নিচেও শুই, ওরা রান্না করে আমাকে খাইয়েছে, কোনো দিন আমার একটু যা রেসপেক্ট অ্যান্ড লাভ আমি পেয়েছি। আমি সেই জন্য বলি প্রতিটা মেয়ে যদি বেরোয় তাহলে এই যে ডিফারেন্স বিটুইন মেন অ্যান্ড ওমেন এটা একদম সমান হয়ে যাবে। এখানেই আমরা মার খাই, উই ডোন্ট ক্লেম দ্য স্ট্রিট, উই ক্লেম এভরিওয়্যার বাট উই ডোন্ট ক্লেম দ্য স্ট্রিট, উই অলওয়েজ ডিপেন্ড অন সামবডি এলস, ওয়াই, দ্যাট ইজ মাই কোশ্চেন। আমি ক্লাস ইলেভেন থেকে রাইড করছি, ক্লাস ইলেভেন থেকে নন স্টপ রাইড, এরকম কোনো মাস যায় না, শুধু এই লকডাউনে আমি রাইড করতে পারিনি, তাও লকডাউন হওয়ার আগে আমি উত্তরাখণ্ড মেরে এসেছি, চান্স পেয়েছি মেরে এসছি চিতপুর্ণে, যখনই চান্স পাই বেরিয়ে যাই, সব কিছু ব্যবস্থা হয়ে যায়, বাড়ি ঘর সব সামলে যায়, আমরা শুধু ভাবি আমাদের ছাড়া মেয়েদের ছাড়া ঘর সংসার চলবে না, দ্যাটস আ মানে বোকাস। আমরা যদি বাইরে যাই ছেলেরাও কিচেনে ঢুকবে, তারাও নিজের খাবার বেড়ে নেবে, তারাও রান্না করবে, তাহলে তারা নিজের জামা কাপড় ধোবে, আমরা যেমনি ছেলেদের উপর ডিপেন্ড হই আমরা আননেসেসারি ছেলেদেরও আমাদের উপর ডিপেন্ড করে নিই,
আর পরে তারপরে সবকিছু করে ঠরে তারপরে লাস্টের এট দ্য এন্ড অফ দ্য ডে আমরা ইরিটেট হয়ে যাই, উফ এই কাজ করছি ওই কাজই কেন, আমরা আউটলেট পাই না। গিভ স্পেস টু দ্য মেন, গিভ স্পেস টু ইয়র সেলফ, ইউ শুড এনজয় ইয়র লাইফ। আমরা লাইফে শুধু বাচ্চা বর কিচেন এটাই আমাদের কাজ নয়, আমাদের কাজ উই শুড টেক রেসপন্সিবিলিটি টু আওয়ার হার্ট অলসো। মেয়েদের জিজ্ঞেস করো, আমার সাথে দাঁড়ায় তারা বলে মা তুম ক্যাসে যাতি হো ক্যাসে ঘুমতি হো, আমি বড়া দিল করতা হ্যায় হমকো কোই ছোড়তা নেই হ্যায়, কোই ছোড়েগা নেই। ঔরত জাত কো এসি হ্যায় ও সব দবায়েঙ্গে, ঔরত কো খুদ নিকলনা পড়েগা। মেরে হাজবেন্ড ভি মুঝে নিকলনে নেই দেতে থে, মত নিকলনে দো মে নিকল রহি হুঁ মে নিকল রহি হুঁ। তো ও চিজ তো করেঙ্গে, এক দো বার করেঙ্গে উসকে বাদ দেখ লেনে না, জব উনকো ভি কনফিডেন্স হো জায়েগা কি ভাইয়া ইয়ে তো আব মেরে কো উনকে সাথ নেই জানা হ্যায়, উনকো ভি ইরিটেশন হো সকতা হ্যায়, বেহতে চলো লে লে কি কন্ধে পে চলতে রহো উনকো করো। সো উই শুড কাম ফার্স্ট টু ক্লেম দ্য স্ট্রিট, দ্যাট ইজ মাই ফার্স্ট থিং ফর ইচ অ্যান্ড এভরি ওমেন। থ্যাংক ইউ। মমতা ব্যানার্জি দি যে সাতটা গাড়ি দিয়েছিল তোমাদের মেয়ে পিঙ্ক ক্যাব, আমি লাস্ট ইয়ার এসেছিলাম সেই মেয়েদের ট্রেনিং দিতে, এক মাস আমি ট্রেনিং দিয়েছি। আমি অ্যাকচুয়ালি বেসিক্যালি আ প্রফেশনাল ট্রেনার, আমি মেয়েদের ড্রাইভিং শেখাই বাইক শেখাই, এটা আমার ছোটবেলা থেকে প্যাশন, প্যাশন বিকাম মাই প্রফেশন। নাও ইটস এখন আমার মনে হয় কি যে আই শুড লিভ ফর মাইসেলফ, আই হ্যাভ লিভ ফর আদার্স, নাও আই শুড লিভ ফর মাইসেলফ। আমার এখন মনে হয় আমি শুধু রাইড করি, বেরিয়ে যাই বাড়ির থেকে, লোকেদের সাথে কথা বলি, রাস্তায় থাকি, লোকেদের চিনি, তাদের কালচার অ্যাডপ্ট করি, তারা কীরকম সেইগুলো দেখি। একটা কী যে দিন কী করে চলে যায়, আমরা ঘরে বসে দু তিন দিন ধরে ঘরে বসে আছি, ছাতার কবেকার দিনের কী কথা, কোথার থেকে কী কথা, কে কী বলেছে। এই যে আজক্ষণ চার ঘন্টা আমি রয়েছি বাইরে, এক মিনিটের জন্য আমার বাড়ির কথা মনে হয়, মানে নট অনলি বাড়ি, সামথিং অফ দ্য আদার এনি সাম, সবারই লাইফে কিছু না কিছু চলতে থাকে, কিছু না কিছু রাস্তায় বেরোলেই কিচ্ছু মনে থাকে না, গায়ে হাত পায়ে ব্যথা করে বাইক চালাও, ডিপ্রেশন হচ্ছে বাইক চালাও। আমি রাত দুটো যদি আমার ভাল লাগছে না, আমার শরীর খারাপ ডিপ্রেশন হয়, আমি বাইক নিয়ে বেরিয়ে যাই, বেরিয়ে আমি দু তিন চার পাঁচ ছয় দশ কিলোমিটার ঘুরে আসি, দুটো আড়াইটে তিনটে হাফ বেরিয়ে যাই হাফ প্যান্ট পরে, আরামসে ঘুরে এসে সব টেনশন বাইকের হাওয়ার মতন উড়া মুর আবার লাইফ। কোমরে ব্যথা করে আমি বাইকে বসলেই আমার কোমরে ব্যথা ঠিক হয়ে যায়, হাওয়া লাগে, আমি গাড়ি চালাতে পারি না, আমার মনে একটা টিনের ডাব্বার মধ্যে বসে আছে, এই এসি চলে আর্টিফিশিয়াল, যত রোদ হোক বৃষ্টি হোক রাত দিন গাড়ি চালাতে চালাতে যে কি আনন্দ হয়, না ধুলোর কোনো ই হয়, না আমার যেখানে মর্জি বসে যাও খেতে, যেখানে মর্জি মানে আমরা ফুল আজাদ, মানে আমি অ্যাটলিস্ট এটা ফিল করি যে আজাদি ইন ইউর হ্যান্ড, নোবডি উইল গিভ ইউ দিস অপরচুনিটি, ইউ হ্যাভ টু স্ন্যাচ, ইউ হ্যাভ টু টেক, ইউ হ্যাভ টু টেক রেসপন্সিবিলিটি অফ ইয়োর সেলফ, plus you have to make a shell of yours so that society will not say anything to you, you always keep yourself such a way that nobody break that shell, because ki hoy jokhon amra baire beroi ar amra jodi kono bhul kaj kori tokhoni ekta meer bhul kaje 10 ta me barite boshe jay, 10 ta me barite boshe jay, boshbei boshbe karon tokhoni bolbei dekh বাইরে গেছিল না ওই যে এইটা করেছে। সো ফার্স্ট থিং ইউ হ্যাভ টু টেক ইউর রেসপন্সিবিলিটি,
nobody say kichu dano keu na bolte pare emon kaj koro na jekhane tomake keu kichu bolbe seta holo first prayer responsibility ekta shell banino shobar sathe ekta shell thaka uchit shei shell er moddhe keu jeno enter na kore sekhane tumi respect pabe you will get love respect see we always craving for love and respect nothing else nobody gives us a money nobody gives us a well nothing we just care for love and respect love respect come from where when you take your responsibility you should not do such any work so that anybody can raise finger on you so meder byapare etao ache onek jaga eta dekha jay je tara hoyto khub simple kintu sobai ota thik bhabe nay na seta amader jonno amader mind makeup korte hobe je koto ta amader egote hobe koto ta amader pechote hobe koto ta amake nijeke shamle rakhte and this beautiful amader india specially eto sundor jayga eto lok bhalo ami kono din aj ami 35 bochhor dhore regular ride korchi 35 years ami sob rokom bike chaliyechi ami kono din কোথাও ডিসরেসপেক্ট পাইনি আমি ঘুরতে যাই আমার শুধু পেট্রোলের খরচা লাগে আমাকে নিয়ে যায় লোকেরা বাড়িতে আমার থাকা খাওয়া কমপ্লিটলি ফ্রি হয়ে যায় শুধু পেট্রোল লাগে রাইডিং কমিউনিটিই এরকম আর রাইডিং কমিউনিটি আমাদের মেয়েরা ভাবি না কেন মা বাবারা ভাবে যে আমরা রাইডিং মেয়েকে পাঠাবো না বা করবে না কিন্তু আমাদের স্পেশালি আমি কার কমিউনিটির মধ্যে রয়েছে কিন্তু বাইকিং কমিউনিটি একটা এরকম কমিউনিটি যে জাস্ট নিড আ কল ইটস আ কল অ্যাওয়ে ইন অল ওভার ইন্ডিয়া দ্যাট ব্রাদারহুড এন্ড সিস্টারহুড ইজ সো ইম্পর্টেন্ট সো ইয়েস সো আমি কত জায়গায় গাড়ি পাঞ্চার হয়ে গেছে এমন রিমোট প্লেসে আমি যখন অল ইন্ডিয়া করছি একটা গ্রুপে ডাললাম আমার বাইক পাঞ্চার হয়ে গেছে কোথা থেকে মানে ঝাঁকে ঝাঁকে ছেলে চলে আসলো পেট্রোল শেষ হয়ে গেছে ঝাঁকে ঝাঁকে লোক চলে আসলো আর এই বাইকিং কমিউনিটি ইজ সাচ আ কমিউনিটি ভেরি স্ট্রং কমিউনিটি বাট প্লিজ ডোন্ট এক্সপ্লয়েট দিস কমিউনিটি ডোন্ট বিটিং ইচ আদার ডোন্ট বিটিং গিভ রেসপেক্ট টু ইচ অ্যান্ড এভরি রাইডার সে ছোট রাইডার হোক সে বড় রাইডার হোক ছোট রাইডার হলে আগে যাবে বড় রাইডার ছোট রাইডারকে তুলবে আর নিজেদের মধ্যে ঝগড়া মন ও আমাকে ডাকেনি কেন আমি ওর ওখানে যাইনি কেন ও এইগুলো কেন বলেছে শুনবেই না শুনবেই না আমাকে আমরা আমার কেউ যদি আমাকে কারোর বিষয়ে বলে না আই অ্যাম টেলিং ইউ ইফ ইউ সে সামথিং টু অ্যাবাউট দ্য আদার রাইডার Definitely you will see me, I will look there. and I am thinking something else. I don't, this, because it's all negative things. Right. When negative things come into your inside, then, তুমি কথা বলবে, তুমি বলবে, হ্যাঁ রে তাই, তখন ওই অন্য লোকটা বলবে, ওই বলেছে, zip up. Don't say anything. ও বলছে অন্যদিকে শুনবেন শুনলেই উত্তর দেবে কারণ Just ignore is the best policy. I never bitch about anybody. Never ever. আমার কাছে আসে এ আসবে বলতে মা এটা হয়েছে মা তুমি কি বলো এটা হয়েছে আমার বাড়ি বয়ে আসে তিন তিন চার চার ঘন্টা বসে এ আমার সাথে এই করেছে যখন তোমরা করেছিলে কি আমি আমি ছিলাম এখন আমি কেন বলবো আমি কেন তোমার ভয়ে কথা বলবো এভরিবডি হ্যাজ দেয়ার ওন মাউথ স্পিক আপ ক্লিয়ার ইট অন দ্য স্পট আমি বলবো আমাকে টানবে একে বলবে আই নো আই এম কামিং ফর রাইডিং হিয়ার নট ফর দিস বিচিং করতে হয় তাহলে ওই পার্টি হয় না কি হোয়াট পার্টি ইজ দেয়ার কিটি পার্টি ও ডু দ্যাট কিটি পার্টি দ্যাট ইজ আমার কো ভাইয়া বতাও কাহাঁ জানা হ্যায় কাহাঁ চায় পিনা হ্যায় চল বড়ি কাহাঁ পরাঠা খানা হ্যায় আর আ যাও ফ্রেশ হো এন্ড দেন ডু ইয়োর ওয়ার্ক ফুল পার্টি থ্যাঙ্ক ইউ ভেরি গুড অনেক কিছু শেখা গেল সত্যি কথা ওদের বিচিং করবি না একদম বাস একদম স্টপ টকিং অ্যাবাউট এনি আদার রাইডার দ্যাট ইজ দ্য main motive it should be your main stake hope theke bhai politics come when you talk about charcha no charcha
দাদা একটু तो जैसे कि आप लोगों ने देखा कि यहाँ पे कौन आए थे, आपने पूरा डिटेल सुन लिया. एंड दोज गर्ल्स हु आर स्टिल सिटिंग एट होम एंड थिंकिंग व्हेन दे विल एक्सप्लोर, जस्ट गो आउट एंड एक्सप्लोर. दैट्स द मैसेज फ्रॉम आवर. सो आई विल सी यू गाइस सून इन द नेक्स्ट व्लॉग. टिल देन घर पे रहो, सेफ रहो, और अगर बाइक लेके बाहर निकल रहे हो तो राइड सेफ, राइड हार्ड, टेक केयर, बाय बाय. साइनिंग आउट फ्रॉम द बाइकर्स जिनोम.